হোমবার্গ টাইমস। তাদের কোন নীতি নেই, তাদের কোন লক্ষ্য নেই। তারা একবার করেছিল কংগ্রেস, একবার করেছিল শিপন, তৃণমূল ক্ষমতায় এসছে তৃণমূল করবে, আমরা 21 সালে ক্ষমতায় এলে আমাদের সাথে আসবে। অথচ এই নেতাদিকে ভয় পাওয়ার কিছু নেই বন্ধু। আপনারা টিভিতে ফেসবুকে দেখছেন যে কোন বুড়ো হাতি যখন খেপে গিয়ে তাণ্ডব করে, ঘর বাড়ি ভাঙে, মানুষকে খুন করে, তখন আমরা বন বিভাগে খবর দিই। আর বন বিভাগের কর্মীরা এসে প্রথমে ঘুম পাড়ায় নিকুনি করে, যাতে হাতি ঘুমিয়ে যায়, আর যদি ঘুম না আসে হাতি তাকে গুলি করে মেরে দেয়। তো এইরকম কয়েকজন তৃণমূলের সাইফার নেতা, আমি নাম করে করে বলে দেব, এই 3-4 জন নেতা এখানে যদি গুন্ডামি করে, এখানে যদি ঘর বাড়ি ভাঙে, আমার কার্যকর্তাদের গায়ে যদি হাত দেয়, আমি আমার কর্মী ভাইদের বলবো যে ঘুম পাড়া যে ওষুধটা প্রথম দেবেন, আর ওষুধে যদি কাজ না হয় চিরকালের মতো ঘুম পাড়িয়ে দেবেন। যদি মনে করো যে রাজনীতি মিলেমিশে করবো, আমরা আছি বন্ধু। তৃণমূলের নেতারা যদি বিজেপি কার্যকর্তাদের সঙ্গে সম্মান দিয়ে কাজ করে, এসো ভাই তুমি আমাকে যদি চা খাওয়ায় তোমাকে আমরা কফি খাওয়াবো, তুমি যদি আমার কর্মীদেরকে রসগোল্লা খাও আমার কার্যকর্তারা তোমাদেরকে রাজভোগ খাওয়াবে, আর তুমি যদি মনে করো বিজেপি কর্মীদের গালে চোর মারবে, আমার বিজেপি কার্যকর্তাদের বলে রাখলাম আগা পিছা চিন্তার কারণ নাই, সঙ্গে সঙ্গে চার চর মারবেন, যেটা হবে আমরা দেখে নেবো। আর বন্ধু যদি কোনো কার্যকর্তা পাঁচরাম করে বিজেপিকে ঘর ঢোকাবার চেষ্টা করে, আমি বলে গেলাম ভারতীয় জনতা পার্টি আর সেদিনের ভারতীয় জনতা পার্টি নেই। আরে ভাই তোমাদের এখানে 22 তারিখে আমরাও তোমাদের মাথার জায়গায় আমরা শ্বাস প্রশ্বাস ফেলেছি, আমরাও 18টা এমপি জিতিয়েছি, আর 4-5টা এমপি 50 থেকে 500 ভোটের ব্যবধানে হারিয়েছে। অতএব কোন ক্ষমতা নেই। অতএব রাজনীতি যদি সমতার সঙ্গে মমতা দিয়ে যদি পাশাপাশি বসে রাজনীতি করো, সেই রাজনীতি যদি করো, ভারতীয় জনতা পার্টি কোনো বাধা সাজবে না। আর যদি মনে করো গায়ের জোরে বিজেপি কেন্দ্রে এখানে ঘর ঢুকিয়ে দেবো, পৌর নির্বাচনে লড়তে দেবো না, আমরা কথা দিয়ে যাচ্ছি এই 4-5টা নেতা যেখানে পাবো তাদেরকে আমরা ঘর ঢোকাবো, চিরকালের মতো শান্তিপ্রিয়ভাবে গণতান্ত্রিক অধিকারে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করে ভোট দেওয়ার অধিকার দিয়ে মানুষকে সুযোগ দিয়ে নির্বাচনে লড়ুন। তাকে যদি বিজেপি হেরে যায় মাথা পেতে নিয়ে হার স্বীকার করে যাব, কিন্তু গায়ের জোরে হার মেনে নেব না।